এটা কি হাইপার রেড আছে, পাইনাপেল হাইপার রেড, এটা তোমার 6000 টাকা জোড়া। 6 এখনো অ্যাডাল্ট হয়নি, অ্যাডাল্ট হলে আরও কালার আসবে। সেমি অ্যাডাল্ট আছে এটা, বলো। এখানে তোমার বদ্রি আছে, তোমার 600 টাকা দিয়ে স্টার্টিং, 600 1200 টাকায় শেষ। আচ্ছা, এগুলো কি রেনবো? না রেমনে পাইড আছে, হল্যান্ড আছে। আচ্ছা, জেপিটা কিরকম কি প্রাইস আছে? এটা 2000 টাকা পেয়ার আছে। 2000 টাকা পেয়ার। আর নিচের গুলো 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। আর ককটেল ককটেল তোমার 1600 টাকা জোড়া, দুটিনোগুলো। আর ব্ল্যাকটা 500 টাকা। ব্ল্যাকটা 500।